Assalamualaikum everyone, this is me Jannat Mawishi and you all are watching my video and the situation of food in my video. সো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটের অবস্থা, সামান্য কিছু যানবাহন চলাচল করছে রাস্তাঘাটে। আর এই দেখতে দেখতে আমি আমার কিছু পেন্টিংয়ের জিনিস কিনলাম। আর আপনারা আমার পেন্টিংয়ের ভিডিওগুলো নেক্সট ভিডিওগুলোতে দেখতে পারবেন, আমি আপলোড করবো নেক্সট ভিডিওগুলোতে। সো টিল দেন watch this how the situation of road now. যেহেতু আপনারা জানেন আমার এই ভিডিওটি আমি একটি ফেস প্যাকের উপরে বা স্কিনের যে কোনো জায়গায় লাগাতে পারবেন প্রাপ্তি ওটির উপরে বানিয়েছি। সো আমি এটি নিয়ে কিছু কথা বলতে চাই। আমরা সবাই জানি প্রকৃতি আমাদের খুব ভালো বন্ধু। আপনি প্রকৃতিকে ভালোবাসতে জানলে প্রকৃতির ভালোবাসা বুঝবেন আপনিও। আর স্কিন কেয়ারে প্রাকৃতিক উপাদানেরও জুড়ি নেই। সো আপনার পারফেক্ট স্কিন কেয়ারে প্রাকৃতিক জিনিস দিয়ে বা প্রাকৃতিক অবদানে অনেকখানি। সো চলুন দেখে নিই প্রাকৃতিক উপায়ে আপনি পারফেক্ট স্কিন কেয়ার। আচ্ছা, আমি এখানে আরও একটি কথা অ্যাড করতে চাই, যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা মাস্ট এটাকে অ্যাভয়েড করবেন। এখানে টারমারিকে অ্যালার্জি থাকতে পারে কারো, ওটা অ্যাভয়েড করবেন, বা লাইম থেকেও থাকতে পারে। সো যাদের অ্যালার্জি প্রবলেম আছে তারা ওই দুটো অ্যাভয়েড করতে পারেন। আর যদি অ্যালার্জি প্রবলেম না থাকে দ্যাটস গুড, ইউ ক্যান ইউজ ইট অ্যান্ড অ্যাপ্লাই that way which way I just did. And so ন্যাচারাল ভিউ দেখতে দেখতে আমার একটা কথা মনে পড়ে গেল যে নেচার থেকে প্রাকৃতিক উপাদানগুলোই তৈরি হয়। তো প্রাকৃতিক কিছু উপাদান নিয়ে আমি ভিডিওটি বানিয়েছি। সো আপনারা দেখে নিন আমার ভিডিওটি। অ্যাকচুয়ালি ওয়ালটার টপকে পাশের বাড়িটাতে গেলে একটা ডগ থাকে, জাস্ট bark a lot and I just scared of it and I'm just thinking that hearing that sound of barking go on and on, but I'm not hearing today. So but the road, you can see in the road that ওকে। আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। সো এখানে আমি নিয়েছি টমেটো, লেবু, বেসন আর চালের গুঁড়ো মিক্স করা আর টারমেরিক। সো এগুলো থেকে প্রথমে পাউডারগুলো নিয়ে নিচ্ছি, যেখানে আমি বেসন আর চালের গুঁড়ো নিয়েছিলাম সেটা মিক্স করা পাউডার। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি আমাদের ফ্যামিলিতে যে লাগাবে তাদের সংখ্যা অনুযায়ী নিচ্ছি। এবার মিক্স করব টমেটো। আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সো আমি পরিমাণ মতো জুসটা ঢেলে দিচ্ছি। এবার আমি 2 চামচ লাইম জুস ইউজ করব। এবার আমি জুসটা ব্লেন্ড করে রেখেছিলাম, এটা হচ্ছে হলুদের, আর আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি হলুদের জুস, ব্লেন্ড করে রাখা হলুদের জুসটা। এবার সবগুলো ভালোভাবে মিক্স করব, একদম একটা পেস্ট বানিয়ে ফেলব। সো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। সো এটা লাগানোর জন্য রেডি। ইউ ক্যান অ্যাপ্লাই ইট এনিওয়্যার বাট এক্সটার্নাল ইউজ অনলি।